গুড সাউন্ড, প্রত্যেকটা বাজিয়ে প্রচন্ড মজার ব্যাপার একটা আছে, কিন্তু পাঁচ আছে খুব কিবোর্ডটা, ভেরি গুড কিবোর্ড। যেমন ছিল আমাদের E09, আরও রোল্যান্ডের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো একটু হাই এন্ড কিবোর্ড, একটু দাম হয়তো বেশি ওগুলোর। রোল্যান্ড কোম্পানি খুব আমাদের জন্য এটা খুব ভালো একটা কাজ করেছে, যেটা এত কম দামের মধ্যে এমন একটা সুন্দর কিবোর্ড আমাদের প্রেজেন্ট দিয়েছে। ভালো ভালো টোন, আমাদের ইন্ডিয়ান বাজাতেও কোনো অসুবিধা নেই, আমাদের ওয়েস্টার্ন বাজাতেও কোনো অসুবিধা নেই, এখানে দু ধরনের টোন এখানটায় দিয়ে দিয়েছে। আরও আছে যেমন কিছু ভার্জন যদি আমরা বাজাতে যাই, কোনো টাইপের ভার্জন যেটা আমাদের দরকার, একটা ভাইবস, একটা হারমোনিয়াম, একটা স্ট্রিং, একটা ফ্লুট, সেটা এখানটা কেমন লাগে। হারমোনিয়ামটা খুব রিয়েলিস্টিক হারমোনিয়াম, মানে অরিজিনাল যে হারমোনিয়ামটা আমরা যেমন বাজে অ্যাকোস্টিক হারমোনিয়াম, সেই হারমোনিয়ামের জিনিসটা সেখানটা এখানে। স্ট্রিংটা খুব ভালো, ডেপথ আছে স্ট্রিংয়ে, খুব কোনো হালকা নেই, স্ট্রিংটা যেমন দরকার হয় তেমনি দেওয়া আছে, ব্যালেন্সটা ওইভাবে করা আছে। এখানে আরেকটা বিশেষ ব্যাপার আছে, যেটা হচ্ছে যে দুটো টোন যখন আমরা মিক্স করছি, এখানটা আলাদা করে কিছু করতে হবে না, এত সুন্দর। ওখানে যখন সেকেন্ড অপশনটা আমরা যখন মিক্স করবো, অটোমেটিক ব্যালেন্স করা আছে, ওইখানটায় গিয়ে কিছু ইকুয়ালাইজিং করার কোনো প্রয়োজন নেই। এটা একটা গুড পয়েন্ট, মানে অটোমেটিক প্রথম যেই টোনটা নেবো আমরা, ফার্স্ট যেই টোনটা ইউজ করবো রাইট সাইড, আর লেফট সাইডে যেই দুটো টোন আমরা মিক্স করবো, সেই দুটো টোন মানে খুব সুন্দর কম্বিনেশন করা আছে এখানে, মানে ব্যালেন্স আলাদা করে কিছু করতে হবে না এখানটায়। আওয়াজটা ভীষণ মিষ্টি, একাও সোলো হচ্ছে, সেই ব্যাপারটা এখানে করা যায়। তারপরে হচ্ছে যে ভাইবস, হারমোনিয়াম, এগুলো তো ইন্ডিয়ান টোন আমাদের এখানে দিয়েই দিয়েছে। আরও যেগুলো টোন আছে এখানটায় সিন্থ, সন্তুর দেখিয়েছি, ভায়োলিন দেখিয়েছি, ট্রম্বোন।
করা হয় ব্রাস ট্রম্বন স্যাক্স। আবার ঘুরে আসি ইন্ডিয়া, ফ্লুট, বিভিন্ন টাইপের ফ্লুট দেওয়া আছে এখানটায়। সিঙ্গেল ফ্লুট, একসাথে অনেকগুলো ফ্লুট করলে যেমন হয় সেই টোনটাও এখানটা দেওয়া আছে। তো এখানটা বেসিক্যালি পিয়ানো, গ্র্যান্ড পিয়ানো, ব্রাইট পিয়ানো, অ্যাকোস্টিক, আরো অ্যানাদার ক্যাটাগরি পিয়ানো, অর্গান, জেল স্টিক অর্গান, গিটার, ভোকাল স্যাক্স, ইন্ডিয়াতে ইন্ডিয়া টোন যেগুলো আছে, ইন্ডিয়ান টোন, সিতার, শারুদ, সন্তুর, এগুলো সব এখানটায় দেওয়া আছে। ভীষণ ভীষণ ভালো টোন এইগুলো। সেকেন্ড থিং, অপারেটিং সিস্টেম খুব ইজি এখানটায়। এখানে গান রেকর্ড করা যায়, বাজিয়ে রেকর্ড করতে পারেন এখানটায়, সেই ফ্যাসিলিটি এখানটায় দেওয়া আছে। সাস্টেনের জন্য প্যাডেল ইউজ করতে হবে। অক্টেভ লো হাই করতে পারেন, ট্রান্সপোজ করতে পারেন, ট্রান্সপোজ করে ব্যাংকে আপনি সেভ করে দিতে পারেন। তারপরে এফেক্টস ফাংশনে এফেক্টস আছে, আপনার রিভার্ব, কোরাস, এইগুলো আপনি অপারেট করতে পারেন। ডুয়েল মিক্স করতে পারেন, দুটো ভয়েস যদি আপনি চান যে দুটো ভয়েস আপনি মিক্স করে দুটো ভয়েস আপনি আরামসে মিক্স করতে পারেন, যে কোনো দুটো ভয়েস আপনি মিক্স করতে পারেন এখানটায়। কার্ডে আপনি যেটা আছে লেসন, আপনি রাইট লেফট দুটোই আপনি ইনস্ট্রুমেন্ট রেখে আপনি সেটা বাজাতে পারেন। অ্যান্ড ফিল এ বি এখানটা দেওয়াই আছে। ফ্রেড ইন ফ্রেড আউট অলরেডি বলেছি। অ্যাকম্পানিমেন্টস, যদি মনে হয় যে আমাদের অ্যাকম্পানিমেন্টসটা বাজানোর সময়, সোলো পারফর্ম করার সময় যদি বেশি লাগছে, এদিকে আওয়াজটা প্রচন্ড লাউড, তখন এখানে শিফট বলে একটা বাটন আছে। শিফটে এখানে অ্যাকম লেখা আছে, এখানে প্রেস করলে আপনি বাড়ানো কমানো দুটোই করতে পারেন। টেম্পো এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। সবটাই মোটামুটি এখানে যা ফাংশন আছে, যা কিছু করতে হবে মোটামুটি শিফটটা প্রেস করে ক্লিক করলেই অটোমেটিক্যালি আমরা ফাংশনগুলো পেয়ে যাচ্ছি। তারপরে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। ফটাফট, ভেরি ইজি অপারেটিং, খুব ভালো কিবোর্ড। ইন্ডিয়ার জন্য অনেক চিপে অনেক বেটার কিবোর্ড। পারফর্ম করার জন্য ভালো কিবোর্ড, সোলো পারফর্ম করার জন্য ভালো কিবোর্ড। বাকি আর ভীষণ ভালো। আপনারা নিজেরা এবার ডিসপ্লে দেওয়া আছে, এবার আপনারা আমি রিকোয়েস্ট করবো বাজিয়ে একটু দেখে নেবেন যে আমি যেগুলো বললাম ঠিক বললাম কিনা, কেমন লাগলো, কোম্পানি কেমন দিয়েছে, ঠিকঠাক দিয়েছে কিনা, আপনাদের পছন্দ হলো কিনা। আশা করি সবার পছন্দ হবে। ওয়েলকাম। वो लास्ट में खड़े हो गए। पहले गाना गाएंगे, लास्ट में नेशनल लास्ट में बोल दो। तब सब